মর্নিং। এখন বাজে সকাল 10টা। সকাল 10টা। আজকে পুজো হয়ে গেল, পুজো হয়ে গেল। এবার আমি জামা কাপড় নিয়ে পরে বসেছি, দেখেছেন? সব কিছুটা তো ভাঁজ ভাঙাই। আমি তো কিছু নিয়েই নি, দুটো কুর্তি নিয়েছিলাম, দুটো কুর্তি পরে নিয়েছি। এই যে ছেলের নতুনগুলো পরে আছে, কর্তারও সব পরে আছে। কর্তা একটা প্যান্ট ভাঁজ ভেঙেছিল, আর ভাঁজ ভাঙেনি। ঠাকুর দেখতে তো যাওয়াই হয়নি, সেই জন্য। আর মেয়ে সব কটা ভাঁজ ভেঙেছে। ওই যে ওইখানটাতে ডাল দেওয়া আছে। এখন এই ঘরটা গুছাতে নিয়েছি, বলে আজকে রান্না খাওয়া দাওয়া সব বন্ধ। আর এইখানটায় যে গুছানো হয়ে গেছে, একটা চাদরটা পাল্টে দিয়েছি আজকে। এই যে গুছিয়েছি, এই কিছুক্ষণের জন্য গুছানো থাকবে, আবার যেই কি সেই হয়ে যাবে। বলে আগে সব জামা কাপড়গুলো কিছুটা গুছিয়ে নিই। তাহলে বন্ধুরা, শঙ্করী ওয়ার্ল্ডে আবার চলে এসছে। শঙ্করী ওয়ার্ল্ডের ক্যামেরা খুবই ভালো, ভিডিও ঠিক মতন ওই জন্য দিতেই পারছি না। দেখছেন না কেরম ঘোলা? এখন এগুলো গুছাই, আর যেখানকারের জিনিস সেখানে সব তুলে ফেলি। আর ইস্ত্রি করতে হবে, এই এক ব্যাগ, আর এইগুলো সব ইস্ত্রি করতে হবে। কখন করবো জানি না ইস্ত্রি, কেন ওই যন্ত্রটা এখান থেকে দুখানা শার্ট কাচতে হবে। হ্যাঁ, এই যন্ত্রটা ঘুরে বেড়াচ্ছে, দেখছেন? যন্ত্রটা ঘুরে বেড়াচ্ছে, বই পড়তে হবে বলে ফাঁকে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, আজকে জামা কাপড় গুছাতে, এই ঘরটাই গুছাতে কতটা টাইম নেবে দেখেন না। এই যে এই কটা নতুন জামা কাপড় ভাঁজ ভাঙা হয়নি। এবছরে বেশি কার কিছু নেই। আর রেহানের এখনও আছে আলমারিতে, ও বাচ্চা মানুষ, তাই এবছরে বেশি কেনাকাটা করা হয়নি। কেননা আবার ডিসেম্বরে কেনাকাটা করতে হবে বলে আমি আর বেশি কেনাকাটা করিনি। সব ইস্ত্রি হয়ে গেছে। চললাম লক্ষ্মী পুজোর বাজার করতে, প্যাকেট হাতে। সারাদিন এত খাটাখাটনি হয়েছে, বিকেল 4টের সময় চান করেছি আজকে। এখন ঠাকুরের কার্নিভাল হচ্ছে, সেটাও টিভিতে কার্নিভাল হচ্ছে, সেটা ভেবেছিলাম আজকে ঠাকুর দেখতে যেতে পারিনি, কার্নিভালটা দেখতে হবে, কিন্তু তাও যেতে পারিনি। আর মেয়ে কম্পিউটারে বসে দেখছে, এই যে এইগুলো বসে দেখে নিচ্ছে। তাহলে বন্ধুরা চলুন বাজারটা করে নিয়ে আসি। হ্যাঁ, বাজার করে চলে এসেছি। বাজারে খুব ভিড়, তখন আর ক্যামেরা অন করতে পারিনি। মুদিখানা বাজার করে নিচ্ছে, সবজি বাজার করেছি। মাকে অল্প ভোগ দেবো, মা যেরকম দেবে। ওই